आशीमान और साइमा अष्टम से आशीमान और साइमा आवृत्ति साथ साथ छह श्रेजन में बड़ोदन आवृत्ति মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঘ নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে করি পাড়াপড়শী বলল এসে এই বয়সে রাড়ি একা একা এতটা পথ কেমনে দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলল ওসব শুনে ঘৃণা লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ভুলু ভুলু ঘুমের চোখে শুই ছোটে মার হাতে আমি বলি শোও তো এবার কি কাজ অত রাতে মা বলল ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিচে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা পড়া রোদের তাপে গ্রামে মায়ের রং ফেটে যায় দুটুক ভরা জিম ভেলসি ব্যাগ খুলে আমার দিত আইসক্রিম মায়ের কাছে ধরে বলতাম একটু না মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ধরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফস্বলে খুশি আর ঢালে লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা বাতি জ্বালে নিয়ন বাতি ঢাকা শহর আরো ঝলমল মাকে বলি গন্ধ ছেড়ে এ ভাড়া টাকা চলো মা বলল এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বন্ধগড়ে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরো বড় স্টেট এর অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ রাখি আসি দায়িত্বশীল পদে আমার কাজে অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় পরামি পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ি বলে মাকে এবার কি আর না একা একা গঙ্গে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসো অসুখ আমেরিকার কোনো ব্যাপার না সাত দিনে চিকিৎসাতেই সমূল্যময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা তিনি আমার চরবরণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিথুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজ আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজ
ধন্যবাদ সবাই।